নমস্কার বন্ধুরা, সিম্পল লাইফ উইথ পূজাতে তোমাদের সকলকে স্বাগত। আজকের টপিক হচ্ছে কাড়া বানানো নিয়ে। তো আজকে এই করোনা সময়কালে প্রত্যেকের বাড়িতে কাড়াটা খাওয়ানো খুব দরকার। করোনা হোক বা না হোক, বাইরে যারা যায়, আমাদের হাজব্যান্ড, আমাদের ভাইরা, আমাদের বোনরা যারা অফিস চাকরি করে, ব্যবসা করে, যাদের বাইরে যেতেই হয় তাদেরকে অবশ্য করেই কাড়া খাবেন। আর যারা ঘরেও থাকে তারাও খাবেন। কিন্তু এই কাড়াটা কিন্তু অনেক রকমভাবে বানানো যায়, কিন্তু আজকে আমি যেটা বানাবো সেটা একটু যারা ঝাঁঝালো কাড়া খেতে পারে না, একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, এটা তাদের জন্য আমি বানাচ্ছি। কাড়াটা বানানো কিন্তু কাড়াটা আপনারা সবাই মিলে খাবেন, বাড়িতে অবশ্য করেই খাবেন। আর এই সময় খাওয়া তো খুবই দরকার। তো আমি কাড়া বানানোর প্রসেসটা দেখাচ্ছি। আমি এখানে অলরেডি ডেচকিতে গরম জল বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে নিয়েছি 3টে এলাচ, 5টা লবঙ্গ আর 2টো দারচিনি। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো এইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ, অবশ্যই এলাচটাকে কিন্তু একটু ফাটিয়ে নেবেন যাতে বীজটা জলের মধ্যে চলে যায়। তো দিয়ে দিই এর মধ্যে। আর এরপরে যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ থাকে, অবশ্যই রাম তুলসী পাতা যদি থাকে তো রাম তুলসী পাতা দেবেন। রাম তুলসী পাতা খুব ভালো কাজ করে এই কাড়া বানাতে গেলে। তো আমার বাড়িতে যেহেতু রাম তুলসী গাছ রয়েছে, আমি এখান থেকে রাম তুলসী পাতা দিয়ে দিচ্ছি। অবশ্যই কোনো কিছু দেওয়ার আগে অবশ্য করেই ধুয়ে নেবেন, ধোয়াটা কিন্তু খুব দরকার। তো আমার বাড়িতে রাম তুলসী পাতা রয়েছে, আপনারা দেখে নিন। যদি এরকম কোনো বাড়িতে থাকে, যদি আপনাদের বাড়িতে নাও থাকে, অন্য জায়গায় থাকে, তো আপনারা এরকম দেখে নিয়ে চলে আসতে পারেন রাম তুলসী পাতা। অবশ্যই যদি রাম তুলসী পাতা না থাকে তাহলে এমনি তুলসী পাতা দিয়ে দেবেন। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আমি যেটা দেবো সেটা খুবই দরকার, এটা হচ্ছে আমার আদা আর গুড়, যেটা খুবই দরকার এই কাড়া বানাতে গেলে। তো আমি আদাটা পুরোটা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি হাই ফ্লেম করে দেবো। এরপর আমি দিয়ে দেবো গুড়। আর সেটা আর একটা জিনিস আমি দিতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু অবশ্য করেই দেবেন কাড়া বানাতে গেলে। আমি 1 চিমটে নিয়ে নিয়েছি, 1 চামচের, ছোটো চামচের 1 চামচের মতো। সো এটা দেখতেই পাচ্ছ, গ্যাসটাকে আমি হাই ফ্লেমে করে দিলাম। আর এটা হতে থাক, আমি এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো। এইটা খুব ভালো করে ফোটাতে হবে। তারপরে গ্যাসটাকে লো ফ্লেমে করে, যখন ফুটে উঠবে তখন গ্যাসটাকে আমি লো ফ্লেমে করে দেবো। আর এটাকে খুব ভালো করে ফোটাতে হবে 5 মিনিট ধরে। তো আমারটা প্রায় ফুটে উঠছে। না, এখন ফোটেনি, যবে তো দিলাম। ঠিক আছে, একটু ফুটুক, তারপরে আমি দেখাচ্ছি। আমার কাড়াটা প্রায় ফুটে উঠছে জলটা। সো দেখি একটু, আর একটু বাকি আছে। আমি কলকাতার মধ্যে থাকি, তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে করোনা বেড়ে গেছে। এখানে লকডাউনও করে দিয়েছে, মানে ওরকমভাবে লকডাউন করেনি, আমাদের ওই 3টে থেকে 5টা মনে হয় লকডাউন, বা সকাল 10টা থেকে তারপরে একটা টাইমে ওরকমভাবে করে দিয়েছে। তো এইভাবে চলছে, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে করোনা বেড়ে গেছে। কি করে বাড়ছে, এই ভোট এই সবে যে হয়তো হবে জানি না, তবে করোনা কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন, আর নিজেরাও সাবধানে থাকবেন যারা বাড়িতে থাকেন। আর যারা বাড়ির বাইরে বেরায় তাদের জন্য, তারাও যেন সাবধানে থাকে, এইটুখানি বলার আছে। তো এই করোনা পরিস্থিতিতে আমি এই জন্যই কাড়াটা বানাচ্ছি। আর আমি বাড়িতে প্রত্যেক দিনই কাড়া বানাই, একটু বেশি করে বানাই যাতে আজকে রাত্রেবেলা হয়ে কালকে সারাটা দিন হয়ে যায়। আর বাড়ির সবাই খাবেন এটা মিলে। আর এটা খেতে কিন্তু একদম বিশ্রী না,
মানে খুবই বিশ্রী লাগে যেটা এক এক টাইপের, কিন্তু এটা খেতে কিন্তু খুবই বিশ্রী না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার হাজব্যান্ডের সবচেয়ে এটা আমি করছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড একদম মানে ঝাঁজ মার্কা কিছু খেতে চায় না। ও খেলে হয়তো আমি চলে এলাম আর ও হয়তো ওইটা ফেলে দিল বা রেখে দেবে, বলবে খাবো না, এরকম। তো ওর জন্যই এটা বেশি ডেফিনেটলি আমি এটা করি। আর আমি বাড়িতে সবাইকে খাওয়াই। আর আমার বাড়িতে একটা ছোটো বাচ্চাও আছে, তো তাকেও দিই প্রত্যেক দিনই একটু একটু করে দিই। তাকে তো বেশি দিতে পারি না, হয়তো একটা ছোটো কাপের অর্ধেকটা আমি ওকে দিই সকালে, বা সকাল দুপুরবেলা একবার দিই, আর রাত্রেবেলা শোয়ার পরে আর মানে শোয়ার টাইমে আরেকবার আমি ওকে দিই। তো এটা খুবই ভালো ফল দেয়। তো আমার মনে হয় কারাটা প্রায় ফুটে উঠছে, তারাও দেখি 1 মিনিট। দেখেছো কারাটা প্রায় ফুটে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এইবার লো করে দেবো, একদম লোতে থাকবে। কিছুক্ষণ এটা ফুটুক, যত বেশি ভালো ফুটবে তত ভালো ফল দেবে, কারণ এই রসটা দরকার। তো আমার কারাটা প্রায় রেডি হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে আমার কারাটা রেডি হয়ে যাবে। আর হয়তো 2 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব, দেন আমি এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা। তো আপনাদের যেটা বলার ছিল, প্রত্যেকের বাড়িতে কিন্তু কারা অবশ্যই করে আপনারা খাবেন, আর বাড়ির যারা রয়েছে তাদেরকেও খাওয়াবেন। আপনারা নিজেরা সেফ থাকবেন আর সকলকে সেফ রাখবেন, মুখে মাস্ক পরবেন, মাস্ক ছাড়া যেন থাকবেন না। যদি দেখেন বাড়ির কারোর হয়তো জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, বেশি দেরি করবেন না, অবশ্যই কিন্তু মেডিসিনের ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাওয়ানো শুরু করে দেবেন। ব্যাস এটাই বলবো যে আপনারা সচেতন থাকুন, সচেতন থাকলেই আমাদের এই করোনা থেকে মুক্তি পাবো। আর ব্যাস এটাই বলার ছিল। করোনা তো আমাদেরকে শেষ করে দিচ্ছে, তাই করোনাকে যে করে হোক আমাদেরকে শেষ করতেই হবে। আমরা সবাই একজোট মিলে, সকলে মিলে আমরা এই করোনাকে শেষ করব। আমার কারা রেডি, একদম ফুটছে, দেখতে পাচ্ছ। আমি 5 মিনিট ভরে ফুটিয়েছি, অনেকক্ষণ ধরেই ফুটছে, 5 মিনিটের চেয়ে বেশি হয়তো ফুটছে। পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সকলে খাবেন আর সবাইকে দেবেন বাড়িতে যারা রয়েছে। যে করেই হোক করোনা থেকে মুক্তি পেতে হবে। আমরা সকলে মিলে যদি একজোট না হই তাহলে কিন্তু আমরা করোনা থেকে কখনো মুক্তি পাবো না। তাই আমাদের সবাইকেই একজোট হতে হবে এই করোনা থেকে মুক্তি পেতে গেলে, আর করোনাকে দূর দূর করে তাড়িয়ে দিতে হবে। তো চলুন সবাই একজোট মিলে আমরা এই করোনাকে তাড়াই। ধন্যবাদ।